হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেল ইম্পর্টেন্টে স্বাগত। তো চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে নেব আপনি যদি ভিডিও এডিটিংয়ের জন্য কাইনমাস্টার ভিডিও এডিটিং অ্যাপস ব্যবহার করেন, তো আপনি দেখতে পারবেন আপনি যখন সেখানে ভিডিও এডিট করছেন, অর্থাৎ ভিডিওটা শেষের দিকে সাউন্ড একদম স্লো হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমের আমরা সলভ করব কিভাবে? তো এই প্রবলেমকে সলভ করার জন্য আপনাকে কী করতে হবে? তো এর জন্য আমরা একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ভিডিও সিলেক্ট করে নেওয়ার পর এটাকে আপনি এডিট করে নেবেন। এডিট করে নেওয়ার পর এটাকে আমি প্লে করে দেখাচ্ছি। তো আপনি দেখতে পেলেন যেমনটা এখানে শেষের দিকে ভিডিওর সাউন্ড একদম স্লো হয়ে গেছে। তো এই সমস্যা আমরা সমাধান করব কিভাবে? তো এই সমস্যার সমাধান বা এই প্রবলেমের সলভ করার জন্য এখানে আপনি সেটিং আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন অডিও ফেড ইন, অডিও ফেড আউট। তো এখানে আপনি লাস্ট অপশনটা দেখতে পাচ্ছেন অডিও ফেড আউট, এই অপশনটা অন করা আছে, এটাকে আপনাকে অফ করে দিতে হবে। তো এটাকে আপনি অফ করে দেবেন। দেওয়ার পর এটাকে এখানে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন আমি আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আর সেই সাউন্ডের সমস্যা বা প্রবলেম হচ্ছে না। তো বন্ধুরা আশা করছি এভাবেই আপনিও আপনার ভিডিও এডিটিংয়ের সময় সাউন্ডের সমস্যার সমাধান করে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবस्क्राइब করবেন। तो आज के लिए इतना ही, मिलते हैं नेक्स्ट वीडियो पे। तब तक के लिए जय हिंद, वंदे मातरम।